আসসালামু আলাইকুম। আপনি যদি ইতিমধ্যেই ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে আপনার ভিসা আবেদনপত্রটি জমা দিয়ে থাকেন, তাহলে ওই আবেদনপত্রটি কোন পর্যায়ে আছে, আবেদনপত্রটা কতটা ধাপ অতিক্রম করলো, বা আপনি কতদিনের মধ্যে আপনার ভিসা ডেলিভারি পেতে পারবেন, এই সমস্ত বিষয় কিন্তু অনলাইন থেকে দেখে নেওয়া যায়। এই বিষয়টি আপনি ঘরে বসেই কিভাবে খুব সহজে জেনে নিতে পারবেন, আজকে আমি সেই বিষয়টি নিয়ে বিস্তারিত তুলে ধরব। আপনার ভারতীয় ভিসা আবেদনপত্রটি এখন কোন পর্যায়ে আছে সেটি অনলাইনে দুইভাবে চেক করতে পারবেন। আমি এই দুটি স্টেপই আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো। প্রথমে দেখাবো যে আপনারা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের নিজস্ব ওয়েবসাইট থেকে কিভাবে চেক করবেন। এটা চেক করতে হলে এই ভিসা সেন্টারের নিজস্ব ওয়েবসাইট www.ivscbt.com-এ প্রবেশ করতে হবে। তারপরে হোম পেজ থেকে আপনাদেরকে যেতে হবে এই যে বাম পাশে 3 নম্বর স্টেপ, ভিসা আবেদন ট্র্যাক। ভিসা আবেদন ট্র্যাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখা যাচ্ছে, দেখেন আপনার আবেদন ট্র্যাকিংয়ের জন্য এখানে ক্লিক করুন। এই যে সবুজ লেখাটার উপরে ক্লিক করলাম। ওখানে ক্লিক করার পরে আমাকে কিন্তু নতুন আরেকটা সাইটে নিয়ে আসলো এরা, www.passtrack.net-এ। এই ঠিকানা থেকে আমরা চেক করে নিতে পারবো যে আমাদের এই ভিসা আবেদনটি কয়টি ধাপ অতিক্রম করেছে এবং কয়টি স্টেপ ডান হয়েছে, কয়টি এখনও পেন্ডিং আছে। এখানে দেখেন দুইটা স্টেপ আছে। একটি হচ্ছে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনি যদি সাধারণ ভিসার জন্য আবেদন করেন, সেটা হতে পারে ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস, স্টুডেন্ট বা যে কোনো ভিসার জন্য আবেদন করলেই এখানে চেক করবেন। আর যদি এমন হয় যে আপনি আপনার বর্তমান ভিসাতে নতুন আরেকটি পোর্ট যুক্ত করার জন্য আবেদন করেছেন, তাহলে সেটা কোন পর্যায়ে আছে দেখতে হলে আপনাকে যে পোর্ট এন্ডোর্সমেন্টে ক্লিক করতে হবে, করে এখান দিয়ে চেক করতে পারবেন। তো আমরা রেগুলার ভিসা আবেদনটা চেক করব, তো আমাদের ক্লিক করতে হবে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশান। এই যে রেড যখন দেখাচ্ছে এখানে ক্লিক করতে হবে। ওয়েব ফাইল নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে বলছে যে এই নিচের যে কোডটা দেওয়া আছে বিলো কোড, এই কোডটা এখানে লিখতে হবে। তো অনেকেই এই ওয়েব ফাইল নাম্বারটা নিয়ে প্রশ্ন করেন যে আমি ওয়েব ফাইল নাম্বারটা কোথায় পাবো, কোথায় আছে এই নাম্বারটা। এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই আপনাদের। আপনারা যখন অনলাইনে ভারতীয় ভিসার জন্য আবেদন করবেন, এই দেখেন আপনার যে বাম পাশে অনলাইনের ছবিটা দেন, এই ছবির নিচে দেখেন লেখা আছে BGDDV1895616। এইটা হচ্ছে আপনার ওয়েব ফাইল নাম্বার। এই নাম্বারটা দিতে হবে। এছাড়াও আপনাকে যখন ডেলিভারি একটা স্লিপ দেওয়া হয়, ওই ডেলিভারি স্লিপে কিন্তু এরকম একটা বারকোড থাকে, বারকোডের নিচে এই নাম্বারটা থাকে। তো এই নাম্বারটাই হচ্ছে মূলত ওয়েব ফাইল নাম্বার। তো যাই হোক, আমি আমার নিজস্ব ওয়েব ফাইল নাম্বারটা এখানে দিব, দিয়ে আমি এটা টেস্ট করে দেখব যে আমার ভিসার আবেদনের কতটি স্টেপ ডান হলো। তারপর আমি এখানে যে কোডটি দেওয়া আছে এটা লিখে দেব। এখন আমাকে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে সার্চ রেজাল্ট, এখানে নাম আসছে, তারপরে ওই ওয়েব ফাইল নাম্বারটা। তারপর দেখেন এখানে বলছে স্টেপ 1 রিসিভড অ্যাট সেন্টার, ডান। 2 স্টেপে বলছে সেন্ড টু হাই কমিশন অফ ইন্ডিয়া, এখানেও ডান। স্টেপ 3-এ বলছে রেডি ফর ডেলিভারি, এটা ডেলিভারির জন্য রেডি আছে, এটাও ডান। তার মানে এখন আমার এই ভিসা আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমাকে যেতে হবে ওই ডেলিভারি স্লিপ নিয়ে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে, যেখানে আমি জমা দিয়েছিলাম সেখানে। তখন তারা আমাকে যখন এটা ডেলিভারি দিয়ে দিবে, তখন এটা ডেলিভার্ড ফ্রম সেন্টার এখানে ডান দেখাবে। আর এর আগে কিন্তু 3টা স্টেপ ডান দেখাচ্ছে। তবে একটা বিষয় বলে রাখি, এই পদ্ধতিতে চেক করার পরে যদি আপনার এই 3টা স্টেপই ডান দেখায়, তার মানে এই নয় যে আপনার ভিসাটা হয়েই গেছে। এই 3টা স্টেপ ডান দেখানোর পরেও আপনার ভিসা নাও হতে পারে, আপনি নাও পেতে পারেন। কারণ ভিসা ছাড়াও কিন্তু আপনি পাসপোর্ট ডেলিভারি পাবেন, ফেরত পাবেন। তো এটা হচ্ছে একটা পদ্ধতি ছিল ডান দেখানোর। এখন আমরা আরেকটা পদ্ধতি চেক করব, যে পদ্ধতিতে আরও নিখুঁতভাবে, নির্ভুলভাবে নিশ্চিত হওয়া যাবে যে আসলেই আমার ভিসাটা হয়েছে কি হয়নি, হলে কোন পর্যায়ে আছে, বা আমি ভিসা আবেদনটা পাবো কি পাবো না। তো সেটা দেখতে গেলে আমাকে আরেকটা সাইটে প্রবেশ করতে হবে। এই ঠিকানার নাম হচ্ছে www.indianvisaonline.gov.in। এখানে ক্লিক করতে হবে আমাকে। ক্লিক করলে আমি যে এখানে হোম পেজ পাচ্ছি, এখান থেকে আমাকে যেতে হবে যেটা ফর রেগুলার পেপার ভিসা বাই ইন্ডিয়া মিশন পোস্ট অ্যাপ্লাই হেয়ার, এখানে ক্লিক করতে হবে। এটা 3টে স্টেপের মধ্যে এইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আবার অনেকগুলো স্টেপ দেখাচ্ছে, আমি এতগুলোর মধ্যে যাব না, আমার এখানে সরাসরি যেতে হবে। দেখেন ভিসা ইনকোয়ারি, ভিসা ইনকোয়ারিতে ক্লিক করার পরে এখানে আমার নতুন সিস্টেমে কিভাবে চেক করব সেটা দেখাবে। এই যে এখানে সিস্টেমটা একটু ব্যতিক্রম। এখানে বলছে অ্যাপ্লিকেশন আইডি, মানে ওই ওয়েব ফাইল নাম্বারটা এখানে দিতে হবে। তারপর বলছে পাসপোর্ট নাম্বার, এই পাসপোর্ট নাম্বারটা এখানে দিতে হবে। অর্থাৎ এখানে পাসপোর্ট নাম্বারটা দেওয়া লাগছে। প্রথমে আমি অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দিলাম, বা ওয়েব ফাইল নাম্বারটা দিয়ে দিলাম, তারপরে পাসপোর্ট নাম্বারটা দিলাম। এখন আমাকে এই যে ভিতরের যে কোডটা আছে এটা লিখতে হবে। এটা লেখার পরে আমাকে ক্লিক করতে হবে চেক স্ট্যাটাস, এখানে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে, দেখেন যে ভিসা স্ট্যাটাস ইনকোয়ারি,
ইউর ভিসা ইজ প্রসেসড অ্যান্ড প্রিন্টেড। এখানে দুইটা লেখা আসছে, একটা প্রসেসড মানে আমি যে আবেদন করেছি এটার প্রসেস কমপ্লিট হয়ে গেছে। যেমন আমি কিছুদিন আগে যখন চেক করছিলাম তখন এখানে লেখা ছিল যে আন্ডার প্রসেস, আজকে দেখাচ্ছে প্রসেসড অ্যান্ড প্রিন্টেড। প্রিন্টেড মানে কি, আমার যে ভিসাটা ওরা দিয়েছে সেই ভিসাটা প্রিন্ট হয়ে গেছে। ফলে এখান থেকে আমি বুঝে নিতে পারি, ধরে নিতে পারি যে আমার ভিসাটা হয়েছে। কারণ আমার ভিসা না হলে তো প্রিন্ট হওয়ার কোনো প্রশ্নই ছিল না, তারা প্রিন্ট না করে শুধু আমার খালি পাসপোর্ট ফেরত দিত। তো যেহেতু এখানে বলছে প্রিন্টেড, তা আমি ধরে নিলাম আমার ভিসাটা হয়ে গেছে। এখানে বলছে যে ইফ নট কালেক্টেড আর্লিয়ার প্লিজ কন্ট্যাক্ট দ্য রেসপেক্টিভ অফিস অন নেক্সট ওয়ার্কিং ডে হোয়ার ইউ হ্যাভ সাবমিটেড ইউর অ্যাপ্লিকেশন। তো আমি ধরে নিতে পারি যে আমার সব প্রক্রিয়া ডান হয়ে গেছে এবং আমি ভিসা পেয়েছি, এটাও আশা করতে পারি। তো আপনারা এই দুই প্রক্রিয়ায় মূলত আপনাদের ভিসা আবেদন যাচাই বাছাই করে দেখতে পারবেন যে আপনার আবেদনপত্রটি এখন কোন পর্যায়ে আছে। আর এই উভয় তথ্যসূত্রের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই পদ্ধতি অবলম্বন করে আপনারা নিজেরা ঘরে বসে আপনার ভিসার স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে, আবেদনপত্রটি কতদূর সম্পূর্ণ হলো দেখে নিতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার যখন এই 3টা স্টেপ ডান দেখাবে তখন কিন্তু আপনার ডেলিভারি স্লিপটা নিয়ে যে ভিসা আবেদন কেন্দ্রে আপনি আবেদনপত্র জমা দিয়েছিলেন সেখানে যাবেন পাসপোর্টটি সংগ্রহ করার জন্যে। তার আগে গেলে কিন্তু আপনি পাসপোর্ট রিটার্ন পাবেন না। অনেক সময় এমন হয় যে আপনার ডেলিভারি স্লিপে যে ডেট দিয়েছে ডেলিভারির, সেই ডেলিভারির ডেট ওভার হয়ে গেছে, অনেক দিন হয়ে যাচ্ছে, তারপরেও আপনার 3টা স্টেপ ডান দেখাচ্ছে না। তখন কিন্তু আপনি ওই আবেদন কেন্দ্রে গিয়ে কোনো লাভ হবে না। যতদিন পর্যন্ত না আপনার 3টা স্টেপ ডান হচ্ছে আপনি এই পাসপোর্ট ডেলিভারিটা পেতে পারবেন না। তো বন্ধুরা, আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, আর ফ্লাইং বার্ড চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।